নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো এটা দেখে আপনাদের কত ওয়াট অ্যাম্পলিফায়ার সেটা বলা মুশকিল, কারণ আমাকে বললে আমিও বলতে পারবো না। কারণ একই মডেলের 200 ওয়াট 300 ওয়াট গিয়েছে, 400 ওয়াটও গিয়েছে। তো সেই হিসাবে আবার 400 ওয়াট অ্যাম্পলিফায়ার রেডি যাচ্ছে, এটা ডায়মন্ড হারবার যাচ্ছে। ইউটিউবে আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। তো যারা একটু বেশি পয়সা খরচা করে ভালো অ্যাম্পলিফায়ার বানাতে চাও তাদের জন্য আরএক্স অডিও, ঠিক আছে। কম পয়সা কম বাজেট, যদি আমার কাছে মনে হয় দাম বেশি হচ্ছে, তারা অনেকজন অ্যাম্পলিফায়ার বানাচ্ছে, অন্য কোথাও দেখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমি যে রেটটা দেবো ফিক্সড, কারণ রেট যদি বাড়ানোর বা কমানোরই হতো তো আমি তো 500 টাকা বাড়িয়ে বলতাম, তারপর কমিয়ে দিতাম, ঠিক আছে। ধরুন 5,000 টাকা বলছি, মানে ওটা 5,000 টাকাই লাগবে, 4,500 টাকাও হবে না, 4,000 টাকাও হবে না। যতগুলো কথা বললাম, কারণ অনেকেই ভাবে হয়তো সেই ফেসবুক মার্কেট প্লেসের মতো ব্যাপার, 5,000 টাকা দাম দেওয়া আছে, দাদা 3,000 টাকা, ঠিক আছে। আমরা তো সেভাবে কাজ করি না। তো এটা 400 ওয়াট অ্যাম্পলিফায়ার ডায়মন্ড হারবার যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা ভলিউম আছে, যেমন সব অ্যাম্পলিফায়ারে থাকে আমার। এটা বেস, এটা ট্রাভেল, আর এটা আছে মিড। তো যাদের শুধু বেস বাজাতে যাচ্ছ তারা এই দুটো জিরো করে জাস্ট বেস তুলবে, খতরনাক বেস আসবে এটাতে, ঠিক আছে। এরপর যদি মিক্সার বা প্রেসার বোর্ড অ্যাড করো তাহলে তো দেখতে হবে না। এই সুইচটা সবাই জানে ডট বার মোড সিলেক্ট করার জন্য। আর এই সুইচটা হচ্ছে ওপর দিকে থাকলে ইউএসবি থেকে চলবে, নিচের দিকে থাকলে ইনপুট থেকে চলবে। ধরুন অনেকের কাছে অ্যাম্পলিফায়ারটা গেল, তাই একজনের কাছে গিয়েছে, এখন সুইচটা নিচের দিকে আছে, তো সে ভাই বলছে দাদা গান চলছে না, ফোন করেছে, ঠিক আছে, সুইচটা জাস্ট উপর দিকে করে দিলেই হয়ে যাবে, গানটা চলে যাবে। সিলেকশানের জন্য এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা সামান্য ব্যাপার। আর ব্যাক সাইডটা আমি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। তা 12 টার্মিনাল দেখতে পাচ্ছ, ঠিক আছে। যেমন পয়সা তেমন জিনিস, এই কথাটা আমি বারবার বলি। খরচা করলে তো দেখতে পাচ্ছ অন্য কী কী কে কী লাগাচ্ছে আমার দেখার দরকার নেই। তো এই ছোটো ছোটো জিনিসগুলো আমি ফলো করি। ফিউজ দেওয়া হয়েছে, এটা ইনপুট আউটপুট, ইনপুট আউটপুট একদম সিম্পলের মধ্যে। এটা ফ্যান সবাই লাগায়, কিন্তু ছোটো ছোটো জিনিসগুলো খেয়াল করতে হয়। তো ভেতরটা দেখাচ্ছি। তো ভেতরটা ফার্স্টে দেখতে পাচ্ছেন ট্রান্সফর্মার, দেখুন ট্রান্সফর্মার সাইজ পুরো ক্যাবিনেটের সমান হচ্ছে, ঠিক আছে। তো এর উপর রং করে দেই, তো এটা রং করা হয়নি, কারণ তৈরির পর কাজ করা তাড়াতাড়ি কাজ করার জন্য রং করা হয়নি, ঠিক আছে। তো পরেরগুলো সব রং করে দেওয়া হবে, তাই কোডটা তো পরের পর পড়তে পড়তে রাস্ট এসে যায়, তো সেই জন্য রং করা হয়। তো ট্রান্সফর্মারটা এখানে আমরা 40-0-40 10 অ্যাম্পিয়ার, না এটা 15 অ্যাম্পিয়ার না 20 অ্যাম্পিয়ার, এটা অনলি 10 অ্যাম্পিয়ার। 10 অ্যাম্পিয়ার তো 10 অ্যাম্পিয়ারই বলবো, ঠিক আছে। কারণ এটা আমি যদি এক্ষুনি বলি 15 অ্যাম্পিয়ার 25 অ্যাম্পিয়ার, আপনারা সেটা বিশ্বাস করে নেবেন হয়তো, আপনারা করতে বাধ্য, কারণ আপনারা সবাই তো আর টেকনিক্যাল জিনিস সব কিছু বোঝে না, ঠিক আছে। তো এটা 10 অ্যাম্পিয়ার বলে আমরা বিক্রি করছি, কেউ এটা 5 অ্যাম্পিয়ার বলেও বিক্রি করতে পারে, আবার কেউ 15 অ্যাম্পিয়ার বলেও বিক্রি করতে পারেন। এটা যে বিক্রি করছে যে কিনছে এটা তার ব্যাপার। আর এখানে বোর্ড দেখতে পাচ্ছ, 400 ওয়াট বোর্ড, আমাদেরই বোর্ড, তো এখানে বোর্ডও আছে, ঠিক আছে। তো রেডিমেড কোনো কিছুতে কাজ করি না, আর হয়তো করবও না, ঠিক আছে। এবার পরিস্থিতির ওপর ডিপেন্ড করে, যদি বোর্ড না বানাতে পারি, নিজেরা সামর্থ্য না থাকে, তখন রেডিমেড দিয়েও কাজ করতে হতে পারে, সেটা পরের কথা। তো এটা হিটসিং দেওয়া হয়েছে, আর 4 পেয়ার ট্রানজিস্টার, ঠিক আছে। যাদের হিটসিং নিয়ে সমস্যা, এটা 4 ইঞ্চি হিটসিং আছে, সেম এটা 4 পেয়ার আছে, 8 পেয়ার 8 ইঞ্চি হিটসিংকে যদি ঠান্ডা হতে পারে বোর্ডটা ঠিক মতো, তাহলে 4 ইঞ্চি হিটসিং কেন ঠান্ডা হতে পারবে না? 4 পেয়ারে 400 ওয়াটে 4 ইঞ্চি হিটসিং কেন সমস্যা হবে না, ঠান্ডা ঠিক মতো হবে না? তো যারা অনেক এক্সপার্ট লোক থাকে, হিটসিং ছোট হয়ে যাচ্ছে, আরে ভাই 8 ইঞ্চি হিটসিংকে যদি 800 ওয়াট প্রপার কাজ করতে পারে, তাহলে 4 ইঞ্চি হিটসিংকে 4 পেয়ার কেন 400 ওয়াট কাজ করতে পারবে না? আমাকে এটা উত্তর দাও, ঠিক আছে। ভেতরে দেখতে হচ্ছে বোর্ড, 4 ক্যাপারটা পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, স্পিকার প্রোটেকশন ইউজ করেছি, সব শাটার এটাও ইউজ করেছি, ঠিক আছে। কোনো কিছু বাদ থাকে না, সব কিছু এখানে দেওয়া হয়েছে। যেমন আপনি অর্ডার দেবেন, যেমন আপনি খরচা করবেন, জিনিস আপনার তেমন হবে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।